কয়েকটি অতি পরিচিত কাশির সিরাপে নিষেধাজ্ঞা জারি করা হলো কেন্দ্রের পক্ষ থেকে এবং এক্ষেত্রে এই কাশি সিরাপগুলোতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে শিশুদের জন্য বিপজ্জনক বলেই মনে করা হচ্ছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এবং সেই কারণেই এই কাশির ওষুধের যে কভার রয়েছে সেখানে তা মেনশন করতে হবে বলেই জানানো হয়েছে। বিশদে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিসদা, কি জানতে পারা যাচ্ছে এখানে কোন কোন কাশি সিরাপগুলি পড়ছে এবং ঠিক কি কারণে এই সতর্কবাণী? এক ধরনের বা একাধিক ধরনের রাসায়নিক ব্যবহার করা হয়, তার কয়েকটি রাসায়নিকের নাম কেন্দ্রের এই নির্দেশিকায় উল্লেখ করা হয়েছে। যেমন একটি রাসায়নিক ক্লোরফেনিরামাইন ম্যালায়েট, আরেকটি রাসায়নিক ফেনাইলফ্রিন হাইড্রোক্লোরাইড। এই ধরনের রাসায়নিকগুলো শিশুদের শরীরে গুরুতর বিরূপ প্রতিক্রিয়া তৈরি করতে পারে বলে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে মনে করা হচ্ছে। সেই জন্য বহুল প্রচারিত, বহুল ব্যবহৃত বেশ কয়েকটি কাশির সিরাপ, সেগুলো শিশুদের জন্য ব্যবহারে, 4 বছর বা তার কম বয়সী শিশুদের জন্য ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। যেমন অ্যাসকোরিল ফ্লু ড্রপস একটি বহুল ব্যবহৃত কাশির সিরাপ, এইরকম আরো কয়েকটি কাশির সিরাপের কথা উল্লেখ করা হয়েছে এবং বলা হয়েছে এই সিরাপগুলো বাজারে এরপরে বিক্রি করতে গেলে ওই শিশি বা যে কন্টেনার তার লেবেলের মধ্যে লিখতে হবে যে 4 বছরের কম বয়সী শিশুদের জন্য নয়। এই সতর্ক বার্তা দিয়েই তা বাজারে আনা যাবে। আমরা জানি যে ইতিমধ্যে শিশুদের জন্য এই কাশির সিরাপগুলো বিপুলভাবে ব্যবহৃত হয়েছে, ডাক্তারবাবুরাও প্রেসক্রিপশন করেছেন, ফলে এটা নিয়ে একটা উদ্বেগ তৈরি হয়েছে। যাই হোক, কেন্দ্রের এই নির্দেশিকা এখন কত তাড়াতাড়ি সমস্ত জায়গায় পৌঁছে যায়, ডাক্তারবাবুরা কিভাবে সেই জিনিস প্রেসক্রিপশনে, সেই নির্দেশিকা মেনে প্রেসক্রিপশন লেখেন, সেটাই এখন দেখার। ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।